আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে জানাচ্ছি টেক50 পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে যে আপনারা যারা এই যে ছোট মোবাইলগুলো ইউজ করে থাকেন, বিভিন্ন চায়না ফোন বা L42 বিভিন্ন ধরনের ফোন, আপনার স্যামসংয়ের ছোট মোবাইলগুলো ইউজ করে থাকেন, বিভিন্ন ব্র্যান্ডের মোবাইলগুলো ইউজ করে থাকেন, কিন্তু আমরা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি যে সবগুলো সেটে কিন্তু রিংটোন এক হলেও আমরা কিন্তু রিংটোন চেঞ্জ করতে পারি না, অনেকে সেটিংস অপশনটা খুঁজে পাই না। তো আজকে আমি আপনাদেরকে সেই সেটিংস অপশনটা খুঁজে বের করে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা মোবাইলের সেটিংস অপশন দেখে রিংটোন চেঞ্জ করবেন। সেটা আপনার মেমোরি থেকে আপনি রিংটোন চয়েস করতে পারবেন, অথবা আপনি মোবাইল থেকে যে কোনো একটা রিংটোন চয়েস করে দিতে পারবেন। তো আমার ভিডিওটি যে বলবো, তো একটা কথা বলবো, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে পুরো ভিডিওটি দেখুন। পুরো ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের দেখিয়ে দেবেন। তো চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা এই মোবাইলগুলো রিংটোন চেঞ্জ করবেন, নিজের মন মতো রিংটোন বসাবেন। তো আপনারা এই যে সেটগুলো বা এরকম কোয়ালিটির সেটগুলো কিন্তু যে কোনো জায়গার মধ্যে আপনি যখন ইউজ করতে যান তখন দেখতে পাচ্ছেন যে সব জায়গায় আপনার রিংটোনটা কিন্তু সেম আসে। সবার মোবাইলে কিন্তু একই রিংটোন, কিন্তু অনেকে চেঞ্জ করতে জানে না। তো আজকে আপনি যেটা চেঞ্জ করবেন যেভাবে, সেটা হচ্ছে আপনি মোবাইলের এই যে সেটিংস অপশনে যাবেন, সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখান থেকে আপনি সরাসরি একদম প্রোফাইলে চলে যাবেন। আপনার মোবাইলের এই প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে নর্মাল আছে, সাইলেন্ট আছে, এগুলো তো জানেনই, এগুলোর ব্যবহার তো জানেন। তো আপনি এখান থেকে এসে এই যে উপরের এই বাম পাশের এই যে উপরের বাটনটা, এই বাটনটা আপনি ক্লিক করবেন। এই যে এটা আপনি চাপ দেবেন। চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে সেটিংস লেখা আছে, আপনি সেটিংস এখানে এইভাবে নর্মাল রেখে আপনি এখানে সেটিংস ক্লিক করবেন। সেটিংস ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে রিং সেটিংস, আপনি রিং সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এখানে দেখতে পাচ্ছেন যে SIM1 এবং SIM2, আপনি SIM1-এর রিংটোন যদি চেঞ্জ করতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে এই যে রিংটোন আপনি এইভাবে সুন্দরভাবে চেঞ্জ করে দিতে পারবেন। এবং আপনি যদি এখান থেকে মোর রিংটোনস, মানে আপনার মোবাইলে যদি কোনো রিংটোন থেকে থাকে তাহলে আপনি এখান থেকে এই রিংটোনসটা নিয়ে মেমোরিতে ঢুকে এখান থেকে নিয়ে আপনি সেট করে দিতে পারবেন। এবং আপনি চাইলে মেসেজ টোন, আপনার মোবাইলের মেসেজ অপশনে মেসেজ টোন আপনি চেঞ্জ করে দিতে পারবেন। তো এইভাবেই আপনি আপনার মোবাইলের রিংটোন চেঞ্জ করে দেবেন। তো আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সেটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওর সাথেই থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।